বার্সেলোনা ভার্সেস রিয়েল মাদ্রিদ। ও, স্যামসাং গ্যালাক্সি S24 আলট্রা ভার্সেস আইফোন 16 প্রো ম্যাক্স, মানে পৃথিবীর সবথেকে জোরদার লড়াই যে দুটো জিনিস নিয়ে। ইনফ্যাক্ট দীর্ঘদিন ধরে এই লড়াইটা চলছে। এই লড়াইতে যেই জিতুক না কেন আলটিমেটলি লাভ তো আমাদেরই হয়। তাই এই ভিডিও আমাদের সবসময় এত পছন্দের হয়, এত ইন্টারেস্টিং লাগে। কিন্তু এই দুটো ফোনের যদি সত্যি পুরোপুরি সবকিছুর তুলনা করতে হয়, কম্প্যারিজন ভিডিও বানাতে হয়, তাহলে ভিডিওটা লম্বা যা হবে আপনারও সব চুলদারি পেকে যাবে। তার থেকে আমরা একটা নতুন কাজ করি। আইফোনে যে নতুন বাটনগুলো এসছে, মানে গতবারে এসেছিল অ্যাকশন বাটন, আর এবার এসছে যে ক্যাপচার বাটন, এইগুলো আদৌ কোনো কাজে লাগছে কিনা, কতটা কাজে লাগছে, এই ইউনিক জিনিসগুলো, একদম নতুন আনা জিনিসগুলোর সাথে স্যামসাং এর যে ইউনিক জিনিসটা আছে, অর্থাৎ স্যামসাং এর ফোনে, এস সিরিজের ফোনে যে এস পেন আছে, সেটার আজকে আমরা তুলনা করে দেখি। তো আইফোনের অ্যাকশন বাটন বা ক্যাপচার বাটনের সাথে স্যামসাং এর এস পেনের তুলনা করলে আজকে আমরা বুঝবো যে কে কোথায় দাঁড়িয়ে, ইউনিক ফিচার নিয়ে কে কতটা ভালো কাজ করছে, আমাদেরকে নতুন কে কি দিচ্ছে। তার সাথে না হয় একটু আধটু ক্যামেরা কম্পারিজন হয়ে যাবে, আপনাদেরও